হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো খুবই সহজ একটা রেসিপি, যেটা ঝটপট বানানো যাবে খুব অল্প সময়ে আর খুব অল্প উপকরণে। আমি এখানে চুলায় প্যান দিয়ে দিয়েছি পেঁয়াজ আর তেল। এটা হালকা গোল্ডেন করেই ভেজে নিব। এর সাথে এখন অ্যাড করব একটা পেঁয়াজ বাটা, 1 চামচ জিরা বাটা, 3টে কাঁচামরিচ আর 2 ফালি রসুন বাটা। হলুদ মরিচের গুঁড়া দেব 1/2 চা চামচ করে। এর সাথে দেব ছোট ছোট পিস করে কেটে নেওয়া মুরগির গোশত, 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়া দিব, একটা বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি, সেগুলো এর সাথে এখন অ্যাড করব। এখন দিব 1 কাপের মতো পানি। পানিটা দেওয়ার পরে 7-8 মিনিট রান্না করে নেব, তাতেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। 7-8 মিনিট রান্না করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এখন 1 চা চামচ ঘি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার নেড়েচেড়ে তুলে নেব। আমি এখানে নিয়েছি 1.5 কাপ ময়দা, 1 চা চামচ চিনি আর 2 টেবিল চামচ রেগুলার তেল দিয়েছি, আর দিয়েছি স্বাদমতো লবণ। সবগুলো এখন হাত দিয়ে মাখিয়ে নিব। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা খামির তৈরি করব। আমার খামিরটা তৈরি হয়ে গেছে। এবার ব্রেড চাপের জন্য রুটি তৈরি করব। রুটিগুলো একটু লম্বাটে শেপ দিয়ে বানাবো। এবার কেটে নিব মাঝখান দিয়ে একটা ছুরির সাহায্যে। হালকা একটু বেলে নিব যাতে রুটিটা একটু বড় হয়। এবার আলু আর চিকেন রুটির ঠিক মাঝ বরাবর রাখবো। আর একটা রুটি উপরে রেখে চারি সাইডে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব। তারপর একটা ছুরি দিয়ে রুটির চারিদিকে স্কয়ার করে কেটে নিব, ঠিক এইভাবে। আমার ব্রেড চাপগুলো তৈরি হয়ে গেছে। চুলে একটা প্যান দিয়ে তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিব। এবার ভেজে নিব নাস্তাগুলো। অনেক বেশি তেল দিয়ে এটা আমি ভাজবো না। সকালে নাস্তা হিসেবে কিন্তু খুব সহজ একটা রেসিপি, খুব অল্প সময়ে তৈরি করা যায়, খেতেও খুব মজা। আমি সবগুলো ভেজে নিয়েছি এক এক করে। সবগুলো ভাজা হয়ে গেছে।
দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন।